আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে এখন ইন্ডিয়ান জাতের বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, বিটল ছাগলগুলোর চাহিদা দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই জাতের ছাগল দিয়ে অনেকে খামার করতেছেন। তো আজকে আপনাদেরকে সেই ছাগলের কিছু সন্ধান দেওয়ার লক্ষ্যেই চলে আসছি ঢাকা, কেরানীগঞ্জ, খোলামোড়া। আর আপনারা জানেন এখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতেছেন আকাশ ভাই, আকাশ গড ফার্ম। তো আজকে আকাশ গড ফার্মে কিছু সুন্দর সুন্দর ছাগল দেখাবো। আর আকাশ ভাই যে বিষয়টা নিয়ে কথা বললেন যে এখানে উনি স্ট্যাম্পে লিখিত দিতে পারবেন এমন কিছু গাব ছাগল রয়েছে তোতাপুরি। তো চলুন আমরা আকাশ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আকাশ ভাই, অনেকদিন পরে আসা, তা এখন আপনার ফার্মের কি অবস্থা? এখন আমার ফার্মে আল্লাহর রহমত ভালোই। ভালো আছে? জি ভালোই আছে। আচ্ছা, এখন ছাগল আছে কতগুলা? এখন ছাগল আছে 15-20টা। 15-20টা। আচ্ছা, আপনি তো প্রতিদিন আনেন, বিক্রি করেন এরকম? আনি বিক্রি করি এইটাই। আচ্ছা আচ্ছা, এক খামার থেকে আনি, আমার খামার থেকে বিক্রি করি এই। আচ্ছা, তো আপনার এখানে কতদিন পালন করার পর বিক্রিটা করেন? আমার এখানে ধরেন আমি বর্তমানে তো ভোটারের ঝামেলা আছে, তার জন্য কেউরে মাল পার হইতেছে না। তার লাগে মানে আমি বিভিন্ন খামার থেকে কালেকশন করি গাভীন ছাগলগুলো দেখা, এগুলো কালেকশন করি। আর এইগুলা প্রতিটা 4 মাস করে গাভীন আছে, 4 মাস 3.5 মাস, 3 মাসের উপরে প্রতিটা গাভীন আছে। আমার এখানে আরো একটা ছাগল আছে 5 মাস 10 দিন গাভীন। আচ্ছা, অল্প দিনের মধ্যে অল্প দিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে। আচ্ছা, এবার আপনি বলতে চাচ্ছেন যে এবার আপনার সবগুলো সংগ্রহ করছে বাংলাদেশ থেকে এবং বিভিন্ন ফার্ম থেকে? হ্যাঁ, বিভিন্ন ফার্ম এবং নিশ্চিত গাব কিছু ছাগল, নিশ্চিত গাব। এবং আমি যদি এত টাকা দিয়ে ছাগল নিব এবং যে প্রতারণা যাতে না হয়, আমার ছাগল যদি গাভীন না হয়, মানে আমি 4 মাস করে ছাগল দেব, তারা 2 মাস 2.5 মাস না পারলে যদি ছাগলে বাচ্চা না পায়, তাহলে ওই ছাগলটা রিটার্ন দিয়ে ডাইরেক্ট ক্যাশব্যাক টাকা ফেরত নিয়ে যাবে। ডাইরেক্ট টাকা ফেরত নিতে পারে বা একটা ছাগল নিতে পারে। আচ্ছা, তাদের ইচ্ছা। খুব ভালো লাগলো বিষয়টা। যখন ছাগলটা নেবে তখন আমি একটা কাগজে লিখে দেব যে এই ছাগলটা গাভীন আছে। আচ্ছা, এতদিনের একদম মানে লিখিত গ্যারান্টি। লিখিত গ্যারান্টি। কেন এখন বর্তমানে সবাই ব্যবসায়ী। আমিও ধরেন আরেকজন দেখে আইছি, আমারে দেখে আবার আরেকজন আইতে আছে, মানে ব্যবসায়ীর কোনো অভাব নাই। সেক্ষেত্রে দেখা যায় উল্টাপাল্টা হইলে আমাকেই গালাগালি করে। আচ্ছা, বুঝতে পারছি। যাকে এই পদক্ষেপটা খুবই ভালো, লিখিত গ্যারান্টি দিবেন, যদি গাব না হয় তারপরে আপনি টাকা ফেরত দিবেন। জি, এটা মানে বাংলাদেশে কেউ করে নাই যে লিখিত ভাবে স্ট্যাম্প দিবে। আমি করলাম লিখিত স্ট্যাম্প করে দেব যদি গাবিন না। ঠিক আছে আকাশ ভাই, আপনার এই কথাটা খুবই ভালো লাগলো। তো আকাশ ভাই, এই ধরনের ছাগল লালন পালন আসলে কতটা লাভজনক? যদি এই ধরনের ছাগল পালনে মানে অনেক লাভজনক। কথা কি বলবো যে বাচ্চা মানে কেউ পায় না। বাচ্চার আমার অনেক অর্ডার দিতে আছে, আমি বাচ্চা দিতে পারতেছি না। আচ্ছা, যদি বাংলাদেশে কেউ বাচ্চা দিতে পারে আপনার সাথে যোগাযোগ করলে হবে? হ্যাঁ, মানে এত চাহিদা পাচ্ছেন? জি, বাচ্চার অনেক চাহিদা সব খামারেই, মানে যে কোনো খামার যোগাযোগ করবে, বাচ্চা নাই মানে বাচ্চাগুলো সেল হয়ে যায়। মানে এই তোতাপুরি ইন্ডিয়ান জাতের যে ছাগলগুলা, এইগুলা নিয়ে মানুষ অনেকে মানে খামার তৈরি করার জন্য অনেকে মানে উদ্যোগ নিয়েছে। আচ্ছা, ঠিক আছে। তো চলেন আপনার এখানে কতগুলো ছাগল আছে একটু দেখি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। জি আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর বড়সড় একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি তোতাপুরি? জি, এটা 100 তোতাপুরি। আচ্ছা, 100 তোতাপুরি। হ্যাঁ, এই দেন, এই মুখের পাটিটা অনেক বাইরন আছে। অনেক বাইরন আছে? জি, এটা দেখলেই বোঝা যায়, নিচের এই যে জালাট দেখলেই বোঝা যায়। মাত্র 4 দাঁত বয়স, এই দাঁতগুলো 4 দাঁত। আচ্ছা, আগে বাচ্চা কয়বার দিছে? আগে একবার বাচ্চা দিছে, এখন দ্বিতীয় গাবিন 4 মাস। 4 মাস। আচ্ছা, আপনি তো প্রথমেই বলছেন যে লিখিত দিবেন, যদি গাব না হয় তাহলে টাকা ফেরত দিবেন। টাকা ফেরত। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম 60,000 টাকা। এটার দাম চাচ্ছেন হচ্ছে 60,000 টাকা। তারপরে আলোচনা করে নিতে পারবেন? হ্যাঁ, আলোচনা অল্প কিছু হবে। আচ্ছা, চলেন তারও দেখি। তো ভাই, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা তোতাপুরি পাঠা বাচ্চা। এটা তোতাপুরি পাঠা বাচ্চা। কত মাসে এটা? এটা পাঠা বাচ্চা 4 মাসের। 4 মাস। না, মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর। এটা কি অরিজিনাল নাকি? হ্যাঁ, অরিজিনাল। এই জায়গা হালকা হালকা মানে ফুল জিবড়া বাইরে না, এই জায়গা অনেক সময় দেখা যায় এতটুকু জিবড়া বাই করে রাখে। আচ্ছা, মানে আস্তে আস্তে বাড়তে পারে। তো এটা দ্বারা কত মাস বয়স হলে বীজ দেওয়া যাবে? বীজ দেওয়া যাবে? এটা ধরেন 9 মাস 10 মাসে বীজ দেওয়া যায়, মানে দিতে চায়। মানে যদি না করায়, 2 দাঁতে যদি করায় তাহলে পাঠা দিয়ে ভালো। আচ্ছা, কত মাস বয়সে 2 দাঁত হয়? কত মাস? 12 মাস। 12 মাস, 1 বছর। 1 বছর পরে দিলে সবচেয়ে ভালো। জি জি। আচ্ছা, তাহলে এটার এখন দাম কত টাকা? এটার দাম আমি 37,000 টাকা চাইতেছি। 37,000 হচ্ছে চাওয়া দাম, তারপর তো আলোচনা করতে পারবে?
না মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর। তো আকাশ ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও তোতাপুরি, বিস্কিট কালার, যে মানে কালারগুলো পাওয়া যায় না। বিস্কিট কালার? হ্যাঁ বিস্কিট কালার, এই যে দেখেন। আচ্ছা, তো এটা কয় দাঁতের? এটা 6 দাঁত দিয়ে 8 দাঁত করছে নতুন। 8 দাঁত? জি। আচ্ছা, এটা আমার গেছে ভিডিওতে দেখাইছিলাম যে গাবিন ছিল, এটার কিন্তু বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে। জি, দুইটা। আচ্ছা, বাচ্চাগুলো কোথায়? বাচ্চাগুলো বিক্রি করে দিছি গেছে শুক্রবারে। এত অল্প সময়ে? হ্যাঁ, তার একটা ছাগল কিনছিল, তার বাচ্চা মানে দিয়ে মারা গেছে, তার লেগে মানে বাচ্চা আমার কাছে দেন নিয়ে গেছে। আচ্ছা, দেখা যাচ্ছে উলানে এখনো দুধ আছে। উলানে দুধ আছে। আর কেউ যদি চিন্তা করে বাচ্চার এত চাহিদা যে একদম মানে অল্প সময় 10 দিনের ভিতর, মানে বাচ্চা 9 দিনের বয়স সে কিনছে, মানে 10 দিনের দিন আইয়া হেলিয়া গেছে। এগুলো বাঁচাইতে পারবে? হ্যাঁ, ওই যে বললাম না, তার একটা ছাগল আছে, মানে দুধ দেয় প্রতিদিন 1-1.5 লিটার দুধ দেয়, তার লেগে নিয়ে গেছে। আর তার কাজই হয়েছে মানে ছোট ছোট বাচ্চা নিয়ে বিক্রি করে। আচ্ছা, তাহলে এটার দাম চাবেন কত টাকা? এটার দাম 50,000 টাকা। 50,000? এখন তো গাব নাই, মাত্র না, বাচ্চা এখন দিছে। গাব নাই, মাত্র বাচ্চা দিছে। আর দুধ হয় প্রতিদিন, একদিন পরে একদিন 1 লিটার পাবে। আমি কম না যে প্রতিদিন 1 লিটার, কারণ আমি ঘাস খাওয়াইতে পারি না বেশি, একটা 1 লিটার পাবে। ঠিক আছে, তো চলেন আরো দেখি। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটাও তোতাপুরি, 100 তোতাপুরি। এই দেখেন, এই দাঁত বাইরে রইছে, আর মুখের ব্যাংকটা দেখলেই তো বোঝা যায়। আচ্ছা, না ছাগল তো মাশাআল্লাহ খুব বড়। জি, ছাগল অনেক বড়, পেট দেখেন। আচ্ছা, পেট আবার বান নামে গেছে কিন্তু এটার। এটা কয় দাঁতের? এটা 6 দাঁত। এটা 6 দাঁতের? জি। আচ্ছা, আগে বাচ্চা কয়বার দিছে? আগে বাচ্চা এটা 2 বার দিছে। 2 বার দিছে। এখন কি গাব আছে? এখন এটা 4.5 মাস গাবিন, বাট নামে গেছে, 4.5 মাস গাবিন। আচ্ছা, যাক এখন যায় না, সে একদম নিশ্চিত ভাবে নিতে পারবে। জি। আচ্ছা, এগুলো বাচ্চাদের কয়টা করে? একটা না দুইটা? একটা দুইটা কোয়া যায় না, আচ্ছা, কেন এটা আমি যে নিশ্চিত একটা না। পাইলাম দুইটা বাচ্চা। এটার দাম চাবেন কত টাকা? এটা যদি 65,000 টাকা। 65,000 হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবে। হ্যাঁ, আলোচনা করতে পারবে। ভাই আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা তোতাপুরি। এটা হচ্ছে তোতাপুরি? জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা মাত্র এটা 4 দাঁত। 4 দাঁতের। আগে বাচ্চা কয়বার দিছে? আগে একবার বাচ্চা দিছে। আগে একবার দিছে। এখন কি গাব আছে? এখন এটা গাব আছে 3 মাস। 3 মাসের গাব? আচ্ছা, এটা তো নিশ্চিত গাব? জি, 3 মাস নিশ্চিত গাব। আর ছাগলটা 36 ইঞ্চি হাইট আছে। দেখ না, হাইটটা অনেক ভালো দেখতে পাচ্ছি জি, ছাগলটা। 36 ইঞ্চি হাইট আছে। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম, এটা যদি নেয়, এটার দাম 70,000 টাকা। 70,000? এটার ওজন আছে এখন কত? এটার ওজন আছে এখন ধরেন 55 কেজি। 55 কেজি? হ্যাঁ, এটার হাইটটা দেখেন অনেক বড়, কিন্তু আর বাটগুলো দেখেন, এই অনেক দুধ দেয়। আর এটা গাবিন একবারে 3.5 মাস থেকে 3 মাস, মানে 3 মাসের নিচে না, উপরে? 3.5 মাস থেকে 3 মাস। আচ্ছা, ঠিক আছে, তো চলেন আরো দেখি। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটাও তো তোতাপুরি? জি, এটা তোতাপুরি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা বুড়ি, এটা দাঁত নেই। দাঁত নাই, দাঁত শেষ? হ্যাঁ, দাঁত শেষ। এটা 5 মাস 10 দিন গাবিন। অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে? অল্প দিনের ভিতর বাচ্চা দিবে। আচ্ছা, তো এটার দাম চাও কত? এটার দাম ফিক্সড 55,000 টাকা, 5 মাস 10 দিন গাবিন। আচ্ছা, 55,000 হচ্ছে চাওয়া দাম। তারপরে কি আলোচনা হবে না? চাইতে আসি না, তো এটা তো একটু বয়স বেশি না? এই বয়স বেশি, দুইটা বাচ্চার দাম কত? এটা যদি কাটতে পারছে তাহলে কি? এটা আমি তার লেগে দিছি ফিক্সড 55,000 টাকা। আচ্ছা, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে, এই কারণে এটার দামটা এরকম? জি, অল্প দিন, বোঝেন ধরেন 10 দিন লাগবে না। আকাশ ভাই, আপনার এখন তো অনেকগুলো ছাগল দেখলাম, আরো ছাগল আছে, আসলে সবগুলো তো দেখানোর প্রয়োজন হয় না, অল্প দেখলে সবাই বুঝে। তো এখান থেকে যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে নিবে? এখান থেকে যদি কেউ নিতে চায় আমার নাম্বারে ফোন দিবে, আর ওই যে আমি ইমুর মাধ্যমে দেখাবো। আর আমার কথা হইছে সরাসরি আসলে তাদের ভালো হবে। সরাসরি যদি কোনো জায়গায় একটু ঘা থাকে, একটা টিউমার থাকে, তারপর দাঁত না থাকে, দেখে শুনে নেওয়া ভালো। তারপরও যদি কেউ না আসতে পারে, আমার নিজস্ব গাড়ি আছে, ওই গাড়ির মাধ্যমে আমি পাঠাবো। আচ্ছা, ঠিক আছে, মানে আপনি যদি কেউ না আসতে পারে আপনার নিজস্ব গাড়ি? হ্যাঁ, নিজস্ব গাড়ি আছে, নিজস্ব গাড়ি দিয়ে আমি পাঠাই দেবো তার। আচ্ছা, আপনার এখান থেকে যদি একসাথে 4-5টা নেয় তাহলে কিরকম দাম পড়বে? একসাথে ধরেন আমার এই জায়গায় যে গাবিন ছাগল আছে 5টা, একবারে শিওর গাবিন, এই 5টা যদি নেয় সেক্ষেত্রে পাইকারি দাম রাখবো তার কাছে। পাইকারি কিরকম? পাইকারি ধরেন 55 করে। 55 করে? হ্যাঁ, আচ্ছা, যেটা 65 আছে, 70 আছে? জি, এটার নিচে হবে না, 55 করে গাবিন পাওয়া যাইতেছে, এবং এস্টামে লিখিত পাইতে আছে। আর এবং যদি গাব না হয় রিটার্ন, টাকা ফেরত একবারে ক্যাশ। আকাশ ভাই, খুবই ভালো লাগলো, চমৎকার কিছু কথা বললেন,
তো ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা ভাই, ভালো থাকবো।